হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক আওয়ার চ্যানেল। এসেছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে চিকেন বিরিয়ানি এবং খুবই সহজ পদ্ধতিতে। তো আমি এখানে আসলে আমার বাসায় টক দই ছিল না, যার কারণে আমি একটা ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, নিয়েছি হালকা কুসুম গরম পানি হাফ কাপের থেকে একটু কম, আর নিয়েছি হচ্ছে ভিনেগার দিয়ে দেবো। আর এখানে আমি এই ভিনেগারের বোতলে যে ক্যাপ থাকে ওই ক্যাপ দিয়ে 3 কাপ ভিনেগার দিয়েছি, দিয়ে আস্তে করে মিশিয়ে নিয়ে মানে সম্পূর্ণ দুধের সাথে মিশিয়ে নিয়ে তারপর এটাকে রেস্টে রেখে দেবো। এটা 5 মিনিটের মধ্যে একদম পারফেক্ট রেশিওতে চলে যাবে, মানে একদম পারফেক্ট ইনস্ট্যান্ট দই হয়ে যাবে, টক দই হয়ে যাবে। আর কারো বাসায় যদি ভিনেগার না থাকে তাহলে কিন্তু এটা আপনি সেম লেবু রস দিয়েও করতে পারবেন, একই রকমই হবে, খুব ভালো রেজাল্ট পাবেন। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবো হচ্ছে আস্ত গরম মশলার মধ্যে দিয়েছি 2টো তেজপাতা, 3টা দারুচিনি, 3 টুকরো দারুচিনি, আর দিয়েছি 3-4টা হচ্ছে এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি 3-4টা লং। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজটা এভাবে এক বক্স করে কুচি করে নর্মাল ফ্রিজে রেখে দিই, এটা ভালো থাকে, কোনো কিছুই হয় না, যখন দরকার হয় আমি নামিয়ে নিতে পারি। তো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, তখন মনে হলো ও আচ্ছা, আমি তো তেজপাতাগুলো কেটে দিইনি, তাই হচ্ছে এখানে কেটে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো আমি একটু ব্রাউনিশ করে ভেজে নেব, মানে একদম বেরেস্তাও করব না, আবার একদম কাঁচা কাঁচাও থাকবে না, মোটামুটি ব্রাউনিশ টাইপের হবে। তখন হচ্ছে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা। তো আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুনের পেস্ট ব্যবহার করব। এখানে আমি পেঁয়াজ এবং রসুন একসাথে পেস্ট করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিই, মানে বক্স করে 2-3 বক্স, তারপর একটা একটা করে নামিয়ে নর্মালি রেখে ব্যবহার করি। এতে কোনো কিন্তু হচ্ছে এটার টেস্ট নষ্ট হয়ে যায় না, মানে এটা ঠিকই থাকে। তো এখানে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা মানে পেঁয়াজ রসুনের পেস্টটা একটু বেশি দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। তো আমি এটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব তেলের সাথে, কারণ এটা একটা হচ্ছে কাঁচা ফ্লেভার থাকে, যেন এই কাঁচা ফ্লেভারটা না থাকে। তো আমি আজকে বলেছিলাম যে সহজভাবে দেখাবো, তাই আমি প্যাকেট মশলা বিরিয়ানিটা তৈরি করব। আর আমি এখানে শানের প্যাকেট মশলাটা নিয়েছি, আর এটা কিন্তু পিছনে সব কিছু দেওয়াই থাকবে কীভাবে ইউজ করতে হয়। এটার ভেতরে একটা প্যাকেট থাকে। তো 1 কেজি গরুর মাংসের জন্য একটা প্যাকেট সম্পূর্ণ লাগবে। তো আমার 1 কেজি গরুর মাংস বলছে, 1 কেজি যে কোনো মাংস, গরু, মুরগি, খাসি যেটাই নেন। তো আমার এখানে 1 কেজি মাংস ছিল, 1 কেজি চিকেন। তো আমি ওই সম্পূর্ণটাই দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে থাকবো। যখন এটা কষানো হয়ে যাবে আমি এখানে আরও কিছু হচ্ছে আলাদা ইনগ্রিডিয়েন্টসও ব্যবহার করব, যদিও এখানে বলা থাকে যে এই মশলাটা দিলে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তারপরেও আর একটু ভালো ফ্লেভারের জন্য, একটু ভালো কালারের জন্য আমি আরও মশলা ইউজ করব। তো আমি মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য জিরা গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। আমার এই শুকনো মরিচটা ভালো কালার, তার কারণে আমি 1 চামচ দিয়েছি, আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি সামান্য এই যে জিরা গুঁড়ো, এটা একদম 1 চা চামচ, খুবই ছোটো চামচ এটা। তারপর দিয়ে দেবো সেই বানিয়ে রাখা আমার ইনস্ট্যান্ট টক দইটা, এই যে দেখেন একদম সুন্দর মতো সেট হয়ে গেছে। টক দইটা আমি সম্পূর্ণটাই দিয়ে দেবো, এখানে হাফ কাপ পরিমাণ আছে, তো আমার হাফ কাপ পরিমাণ টক দই লেগেছে। তারপর দিয়ে একটু পানি দিয়ে, মানে এই পটটাই ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব, আর দিয়ে দেবো আদা বাটা। এখানে আমার হচ্ছে বাসায় আদা বাটা করা ছিল না, যার কারণে আমি হচ্ছে সামান্য আদা ওই হামানদিস্তায় নিয়ে একটু ছেঁচে তারপর দিয়ে দিয়েছিলাম। তো এই আদাটা সম্পূর্ণ রান্না হতে হতে একদম গলেই যাবে, যদিও এখানে মনে হচ্ছে যে একটু আস্তে আস্তে রয়েছে, কিন্তু কোনো আদার আঁশ থাকেনি। আদাটা ছোটো ছোটো করে কেটে তারপর হচ্ছে একটু ছেঁচে নিয়েছিলাম। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য, এটা ঝালও বাড়াবে খানিকটা, ফ্লেভারও হবে খুব সুন্দর। সবগুলো আমি কেটে দেবো না, কিছু দিয়ে দেবো কেটে কেটে, আর হচ্ছে কিছু দিয়ে দেবো আস্ত। তারপর আমি এখানে অ্যাড করব টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো একটু কুচি করে দিয়েছি। এই টমেটোটা রান্না হতে হতে সম্পূর্ণ গলে একদম মিশে যাবে, আর কোনো টক টক ভাব আসবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিয়েছি লবণ। আসলে লবণের পরিমাপটা কি বলবো, লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে 1 কেজি মুরগির মাংসের জন্য লবণ দিয়েছি, আর পোলাওয়ের জন্য আবার আলাদা লবণ দেব। এখানে শুধু মাংসেরটাই দিলাম, দিয়ে মশলাটাকে খুব সুন্দর কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন আপনার হচ্ছে খাবারের টেস্ট কিন্তু তত ভালো আসে। তাই জন্য আমি একটু সময় নিয়ে চুলার আঁচ মাঝারি আঁচে রেখে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে মুরগির মাংসটা অ্যাড করে দিয়েছি। এখন মুরগির মাংসটাকেও অনেকক্ষণ কষিয়ে নেব।
অনেকক্ষণ বলতে 4-5 মিনিটের মতো কষানো হয়ে গেলে তারপর এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছিলাম 2 কাপ। ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে। 2 কাপ পানি দিয়ে একটু ভালো করে ঢেকে, সম্পূর্ণটা ঢেকে রান্না করতে হবে না, কেননা এটা যেহেতু মুরগির মাংস এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা খুলেই প্রথমে একটু ঢেকে দিয়েছিলাম, তারপরে ঢাকনা খুলেই হচ্ছে সেদ্ধ করে নিয়েছি সম্পূর্ণটা। আর এই ফাঁকে আমি এখানে চালটা রেডি করে নেব। পোলাওয়ের চালটা ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। মাংসের ঝোলটুকু শুকিয়ে যাওয়ার পর যখন তেল সম্পূর্ণভাবে ভেসে উঠবে সেই পর্যায়ে আমি হচ্ছে ঝরিয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দেব। তো এখানে আমি আমার মাংসটা ছিল 1 কেজি থেকে একটু বেশি, একটু সামান্য, মনে হয় 200-100 গ্রাম বেশি এরকম। তাই পোলাওয়ের চালটা এখানে নিয়েছি হচ্ছে 3 কাপ। 3 কাপের চেয়ে মেবি 1-2 মুঠ বেশি ছিল। তো নিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন সেটা আমি মাংসের সাথে দিয়ে খুবই সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখানে কিন্তু মাংস গলে যাবে না, কারণ আমাদের মাংসটা কিন্তু 100% এখনও সিদ্ধ হয়নি। তো চালটাকে আপনি যত ভালো করে ভাজবেন, যত চালটা একটু এখানে মচমচে করে ভাজা হবে, আপনার বিরিয়ানিটা তত বেশি ঝরঝরে হবে এবং সুন্দর হবে। তাই জন্য আমি একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে খুব ভালো করে হচ্ছে ভেজে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে পানি বসিয়ে দিয়েছি। যেহেতু 3 কাপ পানি হিসাবে 6 কাপ পানি লাগে, সরি 3 কাপ পানি বলছি, 3 কাপ পোলাওয়ের চাল হিসাবে 6 কাপ পানি লাগে। কিন্তু আমি এখানে সম্পূর্ণ পানিটা দিব না 6 কাপ, কারণ মাংসের কিছুটা ঝোল কিন্তু থেকে গিয়েছিল, যার কারণে আমি হচ্ছে 5.5 কাপ পানি একদম ফুটিয়ে নিয়েছি। তো ওরকম গরম পানিটাই হচ্ছে এখানে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে হচ্ছে দিয়ে দেবো আস্ত কিছু কাঁচামরিচ। ওটা ঝাল একদমই বাড়াবে না, শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে এবং ফ্লেভারফুল হবে, এই জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে শুধু পোলাওয়ের অনুপাতে লবণ, এটাও আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে এই চামচটা আসলে চা চামচও না, টেবিল চামচও না, আমি আসলে কীভাবে হিসাব করে বলবো, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। তারপরে বলেছি এই চামচ 1.5 চামচের মতো দিয়েছি, এটাই পোলাওয়ের জন্য এনাফ ছিল। তো এটাকে হচ্ছে ভালো করে টকবগিয়ে ফুটে এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে ছিল। তো এরকম নেড়ে চেড়ে পানিটা যখন শুকিয়ে একদম পোলাওয়ের গা মাখা মাখা হয়ে যাবে সেই পর্যায়ে ভালো করে চেপে চেপে দিয়ে হচ্ছে দমে রেখে দেবো। তো দমে রাখার জন্য অবশ্যই হাঁড়ির নিচে একটা ভারী তাওয়া ব্যবহার করতে হবে। এই জন্যে আপনার বিরিয়ানিটা কিন্তু তোল দিয়ে পুড়েও যাবে না এবং একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে, ঝরঝরে হবে, 100% কুক হবে সব কিছুই। তো যার কারণে আমি নিচে হচ্ছে একটা তাওয়া দিয়ে প্রথমে 5 মিনিট একটু হাই ফ্লেমে রেখেছি, তারপর একদম লো ফ্লেমে দিয়ে হচ্ছে আবার দমে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা খুলে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, এতে আপনার বিরিয়ানির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো ঘি দিয়ে আবারও ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর এসে যখন দেখবেন যে এরকম উপরেরগুলো এখন মনে হচ্ছে যে হয়তো বা সেদ্ধ হয়নি, কিন্তু যখন উল্টে পাল্টে দেখবেন যে ভিতরেরগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। তাই আমি উপরেরগুলো নিচে এবং নিচেরগুলো উপরে করে উঠিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করে হচ্ছে আবার দমে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা খুলে হচ্ছে আমি আবার উল্টে পাল্টিয়ে দেবো এবং হচ্ছে এটা একটু ধীরে ধীরে করতে হবে, নাহলে আবার চালগুলো ভেঙে যাবে, মানে ভাতগুলো। তো এখানে আমি দিয়ে দেবো হচ্ছে কেওড়া জল। আমি গোলাপ জলটা ব্যবহার করিনি, যে কোনো একটাই ব্যবহার, কেউ চাইলে দুটোও ব্যবহার করতে পারেন, কেউ চাইলে নাও করতে পারেন, বাসায় খাবেন না করলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে যে ক্যাপটা থাকে বোতলে, সেই ক্যাপের হাফ ক্যাপ হচ্ছে প্রথমে নিয়ে নিয়েছি কেওড়া জল, তারপর আবার ওইটা সম্পূর্ণটা ভরে নিয়েছি পানি। তো আমি এরকম দুটো একসাথে মিক্সড করে দিয়ে দিলাম 1 ক্যাপ পরিমাণ, কাপ বলছি 1 ক্যাপ পরিমাণ। তো এখন 10 মিনিট দমে রেখে দেবো, তাহলে প্রস্তুত হয়ে যাবে হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি। আর হচ্ছে আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি এখন যে এটা কতটা হচ্ছে পারফেক্ট হয়েছে। তো প্রথমে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। একটার সাথে একটা ভাত কিন্তু লেগে থাকবে না এবং একটা ভাতও ভেঙে যায়নি। আমি একটা ছোট হচ্ছে পিরিচের মধ্যে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কোনো এক একটা দানার ভিতরে কোনো আঁশও নেই এবং এক একটা দানা খুব পারফেক্টভাবে সিদ্ধও হয়েছে, গলেও যায়নি, কোনো মাংসও কিন্তু হচ্ছে আগলা হয়ে যায়নি একটা থেকে আরেকটা।
তো এভাবেই প্রস্তুত হয়ে যাবে আপনার চিকেন বিরিয়ানি খুব সহজভাবে ঘরোয়া কিছু উপকরণে এবং হচ্ছে প্যাকেট মশলা দিয়ে দেখালাম। তো যারা আসলে নতুন রাঁধুনি বা হচ্ছে ব্যাচেলর লাইফে থাকেন তাদের জন্য এই রেসিপিটা আশা করি খুব উপকারে আসবে। তো যদি কারো ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া